টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, যার মডেলটি হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন ইয়ারটি 2019-এর এপ্রিল মাসে। আর এই রংটি হচ্ছে ধবধবে সাদা অর্থাৎ হোয়াইট কালার। গাড়িটিতে এখন পর্যন্ত যা যা আছে সবই কিন্তু একদম গাড়ির সাথেগুলো এখনো আছে। এই হলো ফ্রন্ট গ্লাস, যেটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। পেছনের গ্লাসটিও গাড়ির সাথেরটাই। আরও রয়েছে প্রজেকশন হেডলাইট এবং গাড়ির সাথের অরিজিনাল ব্যাকলাইটগুলো এখনো খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথের ইঞ্জিন, যেটা এখনো পরিবর্তন করা হয়নি বা মেজর কোনো কাজও করা হয়নি। সিএনজি বা এলপিজিতে এখনো কনভার্ট করা হয়নি, তাই পেছনে স্পেসটা খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থায় এখনো আছে। আর এটা কিন্তু কি স্টার, মাইলেজটা একটু কম আছে, 72,800 কিলোমিটার। খুবই দারুণ একটা ফ্রেশ ইন্টেরিয়র। দেখছিলেন টয়োটা অ্যাকোয়া, যার মডেলটি ছিল 2013।